কবি সুজান মিঠির মধুসূদন ও মেঘনাদ। কপোতাক্ষের জলে সূর্য নেমে গেছে অনেকক্ষণ আগে। কবি, আজ আবৃত্তি করবেন না? ওই দেখুন, অন্ধকার আকাশে নক্ষত্র হাসছে, আনন্দ জাগছে, আশা বাড়ছে। আপনার উদাত্ত কণ্ঠে বলুন কবি, শাইন অন, সুইট এমব্লেম of hope's lingering ray, that while the soul's bright sunshine is overest, gleams faintly through the sable gloom, the last to meet beneath despairs dark night away. আপনার চোখে অশ্রু কবি, ষষ্ঠ স্বর্গে এসেছেন আজ। আপনার কলমে মৃত্যু হবে আমার। নিকুম্ভিলা যজ্ঞ সম্পন্ন করে নেই তবে আমি, উচ্চারণ করে নেই মহামন্ত্র। ওই তো আমার পিতা, ও রাধা বীরবাহুর মৃত্যুতে শোকাচ্ছন্ন। এরপর আমার মৃত্যুতে ভেঙে পড়বে তার প্রবল শির দাঁড়া। তিনি উন্মাদের মতো ছুটে যাবেন যুদ্ধক্ষেত্রে। স্বর্গ এগিয়ে চলেছে। আমার খুল্য তাঁতের সঙ্গে যজ্ঞাগারে প্রবেশ করছে লক্ষণ। এবার আমার অস্ত্রহীন শরীরে আঘাত রাখবে শিওরে মৃত্যু। কবিবর, আপনি স্রষ্টা। মৃত্যুর আগে আমায় অন্তত একবার চিৎকার দিতে পারতেন। কাঁদবেন না কবি, শান্ত হন। সাগর দাঁড়িতে রাত্রি নামলেও কাব্যে প্রভাতে রেখেছেন আপনি। সৃষ্টি করেছেন নতুন পথ। সাহিত্যের দিগন্ত থেকে দিগন্তে ছুটে গেছেন অবলীলায়। আপনার মতো বীরের চোখে অশ্রুকে মানায় কবি? আমি আপনার মেঘনাদ, পুরাণ থেকে এসে আপনার পাশে বসেছি। কপোতাক্ষ ভেসে যাচ্ছে, আপনাকে নিয়ে তার হৃদয়ে গৌরব। আপনার সমাধি উজ্জ্বলে উঠছে চন্দ্রমায়। ওই দেখুন কবি, পথিক থামিয়েছে তার পথ চলা, আপনাকে জেনে নিচ্ছে আপনার থেকে। মোহের পথে মহানিদ্রাবৃত দত্তকুলোদ্ভব কবি শ্রী মধুসূদন। মধুকবি, আমি মেঘনাদ, এই নদের তীরে আজ অপেক্ষায়। আপনি আসবেন, ষষ্ঠ স্বর্গ ভেঙে সাজাবেন। আমার মৃত্যুর আগে আমার মুখে এক প্রবল চিৎকার দেবেন একবার। ভয় পেয়ে রামায়ণ বলবে মধুকবির মেঘনাদ সহজে মৃত্যু নেয়নি, চিৎকারে আতঙ্ক রেখে গেছে। কবি, অশ্রু বিমোচন করুন, মহানিদ্রা ভঙ্গ করুন আর একবার। সাগর দাঁড়িয়ে পথিকের সঙ্গে আমিও যে দাঁড়িয়ে আছি আপনার সমাধির পাশে।